হাই বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। শীতে বিরক্তিকর খুশখুশে কাশির 5টি সমাধান। শীতের ঠান্ডা আবহাওয়ায় অনেকেই সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন। জ্বর সর্দি কমে গেল অনেক সময় যেতে চায় না, জেদি কাশি সব সময় যেন গলার কাছে একটা খুশখুশ ভাব লেগেই থাকে। শীতকালীন এই বিরক্তিকর কাশি থেকে মুক্তি পেতে কি করবেন জেনে নিন ইন্ট্রোর পরে। এক গ্লাস হালকা গরম পানিতে 2 চা চামচ মধু, আধা চা চামচ লেবুর রস ও সামান্য আদার রস মিশিয়ে নিন। এই পানীয় দিনে অন্তত 1 থেকে 2 বার খেলে কাশি কমে যাবে। 2. কাশি দূর করতে আদার টুকরোর সঙ্গে লবণ মিশিয়ে কিছুক্ষণ পর পর খান, দেখবেন কাশি কমে যাবে। একই সঙ্গে সারাদিনে অন্তত কয়েকবার মধু খেলেও কাশি নিয়ন্ত্রণে থাকবে। 3. সর্দি কাশি সরাতে গার্গল করার কোনো বিকল্প নেই, শুধু মাথা ব্যথা নয়, কাশিও কমে যাবে। 1 গ্লাস গরম পানিতে আধা চিমটা লবণ মিশিয়ে 10 থেকে 15 মিনিট ধরে গার্গল করুন, কাশি কমাতে দ্রুত সাহায্য করবে। 4. গরম পানি দিয়ে গার্গল করা ছাড়াও কাশি হলে রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 গ্লাস গরম পানি পান করুন, দেখবেন গলার খুশখুশে ভাব কমে যাবে। 5. গলার খুশখুশে ভাবের সঙ্গে কাশি হলে হালকা গরম দুধের সঙ্গে অল্প হলুদ মিশিয়ে খেতে পারেন, মুহূর্তেই কাশি নিয়ন্ত্রণে চলে আসবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এসকেআর হেলথ কেয়ার সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করবেন, অল করে দিবেন, যেন আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিও আসলে সেই ভিডিওগুলো আপনাদের দেখতে সুবিধা হয় এবং জানতে সুবিধা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।